বাচ্চারা, আজ তোমাদের একটা ভয়ঙ্কর তথ্য দেব। যদিও প্লাস্টিকের নানা ধরনের সুবিধা আর সহজলভ্যতা দিয়ে আমাদের জীবনকে সুন্দর করেছে, কিন্তু এই প্লাস্টিকের বর্জ্যই প্রতি বছর 8 মিলিয়ন মেট্রিক টন সমুদ্রে গিয়ে জমা হয়। অর্থাৎ মিনিটে 1 ট্রাক ভর্তি প্লাস্টিক আমাদের সাগরগুলোতে গিয়ে মেশে। আরও মারাত্মক কথা হলো, এইসব প্লাস্টিক বর্জ্য মিশে যেতে লাগে 400 বছরেরও বেশি সময়। বনি, তোমার এই প্লাস্টিকের বোতলটা সামনে নিয়ে আসো তো। এই সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বোতলটা আমরা যখন যেখানে সেখানে ফেলি, তা পরিবেশকে নষ্ট করছে। কিভাবে? আমাদেরই ভুলে এভাবে প্লাস্টিক উপকারে না এসে হয়ে উঠছে একটা বড় দানবে, যা ক্ষতি করছে মাটি, নদী, সাগর, মাছ, পাখি, প্রাণী, এমনকি আমাদেরকেও। তাই তো, প্রকৃতিকে প্লাস্টিক দূষণ থেকে রক্ষা করতেই হবে। এই যে 1 মাসের ছুটি পাচ্ছ তোমরা, এই ছুটিতে আমার হোমওয়ার্ক, তোমাদেরকে বলতে হবে কে কিভাবে এই প্লাস্টিক দূষণ প্রতিরোধ করেছো। লেটস বিট প্লাস্টিক পলিউশন, দূর করব প্লাস্টিক দূষণ। এই ছুটিতে আমরা সবাই শহরে চাচার বাসায় যাব। শহরে? কি মজা, কি মজা! প্লাস্টিক দূষণ দিয়ে পৃথিবীটার 12টা বাজিয়ে আবার এসেছো আমার কাছে। আমি কোনো দোষ করিনি ডলফিন রানী, আমি তো ওই প্লাস্টিক দূষণ দানবের তারা খেয়ে দোয়েলে পিছু পিছু এখানে এসেছি। আমাকে বাঁচাও ডলফিন রানী, প্লাস্টিক দূষণ দানব সবাইকে খেয়ে ফেলছে। আমি আর বাঁচাবো কি তোমাকে খুকি? প্লাস্টিক দূষণ তো আমাকেও শেষ করে দিচ্ছে। জানো, রাজ্যের হাজার হাজার মাছ, কচ্ছপ, জলজ প্রাণীরা তোমাদের প্লাস্টিক দূষণের কারণে প্রতিদিন মারা যাচ্ছে। প্লাস্টিক যেখানে সেখানে ফেলায় তা ভেসে ভেসে শেষেই সাগরের পানিতে এসে ঠেকেছে। তুমি ভেবেছো আমি তোমাকে ভয় পাই? হঠো এখান থেকে, মুক্ত করো সাগর। তোমরা হঠো হে মানুষ, আমাকে তো তোমরাই তৈরি করেছো, তারপর পরিবেশে ছড়িয়েছো তোমরাই। অথচ সঠিকভাবে যদি আমাকে অন্যান্য ময়লা থেকে আলাদা করে পরিবেশে না ফেলে রিসাইকেল করতে, তাহলে আমি আবারও তোমাদের কাজে লাগতে পারতাম। তারপর আমার ব্যবহার কমাতেও তো পারো। সবকিছু কেন প্লাস্টিকের হতে হবে তোমাদের? সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার কমা। দানব আসলে আমি নই, তোমাদের ভেতরের অসচেতনতাই হলো দানব। একে দূর করো, দেখবে সব ঠিক হয়ে গেছে, আমি হাওয়ায় মিলিয়ে যাব। হাওয়ায়! বনি, চোখ বন্ধ করো, হাতটা সামনে বাড়াও। এটা এমন একটা উপহার, প্রকৃতি মায়ের সম্পদ। তুমি এই উপহারটা নিয়ে মাটিতে পুঁতে দিও, দেখবে অনেক ফল পাবে। প্রতিজ্ঞা করো, তুমি প্লাস্টিক দূষণ দানবের সাথে লড়বে। প্রিয় ডলফিন রানী, প্রিয় প্রকৃতি, আমি আমার প্রতিজ্ঞা রাখব। প্লাস্টিক দূষণের হাত থেকে তোমাদের, আমাদের সবাইকে বাঁচাব। ভালোবাসি প্রকৃতিকে, ভালোবাসি ভুবন, ভালোবাসি প্রকৃতি যে দিয়েছে এ জীবন। ভালোবাসি প্রকৃতিকে, ভালোবাসি ভুবন, ভালোবাসি প্রকৃতি যে দিয়েছে এ জীবন। এসো বাঁচাই প্রকৃতিকে একসাথে, চলো এক।